আমাদের জীবনটা খুব অদ্ভুত। তার চেয়ে অদ্ভুত আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো। পাওয়া না পাওয়া, আবার পেয়েও হারিয়ে ফেলা, এই এক জীবনে কত সব গল্প, কত অভিমান, কত আক্ষেপ, বুকের ভেতর লুকিয়ে রাখা কত দীর্ঘশ্বাস, কাউকে না জানানো কত কথা, কত ব্যথার সমাহার। তবুও আমরা হাসি, তবুও আমরা বাঁচি। আহা, কি অদ্ভুত আমরা, কি অদ্ভুত আমাদের এই জীবন।